সবার জন্ম সোনার চামচ মুখে নিয়ে হয় না। অনেকের সংগ্রাম করে তারপরে বেঁচে থাকতে হয়। শুধু মানুষের ক্ষেত্রে না, জীব গাছপালা সবার ক্ষেত্রে এমনই হয়। এই যে নারকেল গাছটা, সে সংগ্রাম করে মাথা উঁচু করে টিকে আছে। ও যেন বারবার বলছে, তুই দেখে যারে নিকেলেশ আমি কেমন করে বেঁচে আছি।